नमस्कार बंधुरा आमी अर्क प्रत्येक शनिवारेर मतो आजो चले एलाम उलुबेरिया पाखिर हाटे। एखाने प्रचुर पाखिर कालेक्शन आछे, तार कि दाम जाबे आपनादेर संगे शेयर करब, ताई भिडियोटा आपनारा पुरोटा देखबेन। चैनेले प्रथमबार एसे थाकले चैनेलटी सबस्क्राइब करे नेबेन। एखाने प्रचुर परिमाणे कुनुर पाखिर कालेक्शन रयेछे। एखाने एक पेयार लंग टेल आछे जेटी आपनारा 1000 टाका पार पेयारे पेये जाबेन। एखाने प्रचुर परिमाणे कुनुर पाखि आछे, पेये जाबेन पाइनएप्पल कुनुर, येलो साइडो, ग्रीन चिक कुनुर, ডিএনএ করা রয়েছে। পেয়ারগুলো আপনারা 2000 টাকা পার পেয়ারে পেয়ে যাবেন। এখানে প্রচুর পরিমাণে বদ্রি পাখির কালেকশন রয়েছে। বিভিন্ন কালারের বদ্রি পাখিগুলি পেয়ে যাবেন। সবই সেমি অ্যাডাল্ট পেয়ার আছে। পেয়ারগুলো আপনারা 350 টাকা পার পেয়ারে পেয়ে যাবেন। এখানে কিছু জাবা স্প্যারো রয়েছে যেটি আপনারা 500 টাকা পার পেয়ারে পেয়ে যাবেন। এখানে আপনারা বিভিন্ন ধরনের লাভ বার্ডগুলো পেয়ে যাবেন ব্লু মাস্ক, ভায়োলেট মাস্ক, মম মাস্ক, সমস্ত ধরনের লাভ বার্ডগুলো এগুলি সেমি অ্যাডাল্ট পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন। এখানে এক পেয়ার বদ্রি আছে যেটি আপনারা 400 টাকা পার পেয়ারে পেয়ে যাবেন। এখানেও বিভিন্ন ধরনের কনুর পাখিগুলো পেয়ে যাবেন। ডিএনএ করা রয়েছে। পেয়ে যাচ্ছেন পাইনঅ্যাপেল কনুর 2000 টাকা পার পেয়ার। এখানে এক পেয়ার লং টেল আছে যেটি 1000 টাকা পার পেয়ারে পেয়ে যাবেন। এটি ফন লং টেল রয়েছে। তাছাড়া আপনারা এখানে পেয়ে যাবেন গ্রিন চিক কনুর, পাইনঅ্যাপেল কনুর। এখানে কোকাটেল আছে একটা লুটিনের সঙ্গে ব্ল্যাকের পেয়ার যেটি 1500 টাকা পার পেয়ারে পেয়ে যাবেন। এটি ফুল অ্যাডাল্ট পেয়ার রয়েছে। এখানে এক পিস হেলিকপ্টার বদ্রি আছে যেটি আপনারা 800 টাকা পার পেয়ারে পেয়ে যাবেন। এক পিস রয়েছে সেটি আপনারা 900 টাকা পিসে পেয়ে যাবেন। এখানে কনুর রয়েছে, পাইনঅ্যাপেল আছে, গ্রিন চিক আছে, ইয়েলো সাইড আছে, সমস্ত ধরনের কনুর পাখিগুলো এখানে পেয়ে যাবেন। ডিএনএ করা রয়েছে। 2000 টাকা পার পেয়ারে আপনারা পেয়ে যাবেন। এগুলি সবই সেমি অ্যাডাল্ট পেয়ার আছে। এখানেও কিছু কোকাটেল রয়েছে। কোকাটেলে এক পেয়ার লুটিনো কোকাটেল যেটি আপনারা 1400 টাকা পার পেয়ারে পেয়ে যাবেন। এখন আমি চলে এলাম পাখি বিক্রেতা হরেনদার কাছে। এনার কাছে প্রচুর ধরনের লাভ বার্ডের কালেকশন রয়েছে। লাভ বার্ডের মধ্যে আপনারা ব্লু মাস্ক, ভায়োলেট মাস্ক, কোবাল মাস্ক, সমস্ত ধরনের লাভ বার্ডগুলো এখানে সেমি অ্যাডাল্ট পেয়ার পেয়ে যাবেন। কোকাটেলের মধ্যে এখানে পেয়ে যাচ্ছেন পাল কোকাটেল যেটির পেয়ার 1400 টাকা পার পেয়ার। এটি সেমি অ্যাডাল্ট পেয়ার রয়েছে। তাছাড়া এখানে আপনারা পেয়ে যাবেন লুটিনো কোকাটেল ও প্যাচলেস কোকাটেল। প্যাচলেস কোকাটেলগুলো 2500 টাকা পার পেয়ার, লুটিনোগুলো আপনারা 1400 টাকা পার পেয়ারে পেয়ে যাবেন। সবই সেমি অ্যাডাল্ট পেয়ার রয়েছে। হরেনদার কাছে প্রচুর পরিমাণে বদ্রি পাখির কালেকশন রয়েছে। বিভিন্ন কালারের বদ্রি পাখিগুলো পেয়ে যাবেন। সবই সেমি অ্যাডাল্ট ও অ্যাডাল্ট পেয়ার আছে। পেয়ারগুলো আপনারা 350 টাকা করে পার পেয়ারে পেয়ে যাবেন। নিতে চাইলে ডেসক্রিপশানে দাদার নাম্বার দেওয়া আছে, ওখান দিয়ে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। এখানে বিভিন্ন ধরনের এক্সোটিক ফিন্স পাখিরও কালেকশন রয়েছে। পেয়ে যাবেন জেব্রা ফিন্স যেটির পেয়ার পাবেন 300 টাকা। বেঙ্গলি ফিন্স আছে সেগুলিও 300 টাকা। কিছু জাবা স্প্যারো রয়েছে ব্ল্যাক, সেটি আপনারা 500 টাকা পার পেয়ারে পেয়ে যাবেন। গোল্ডিয়ান ফিন্সের পেয়ারগুলো আপনারা 1400 টাকা পার পেয়ারে। ইয়েলো গোল্ডিয়ানগুলো 800 টাকা পার পেয়ারে পেয়ে যাবেন। স্টার ফিন্সগুলো এখানে 1400 টাকা পার পেয়ারে পেয়ে যাচ্ছেন। এগুলি বেশিরভাগটা রয়েছে বেবি পেয়ার ও কিছু সেমি অ্যাডাল্ট পেয়ার রয়েছে। নিতে চাইলে দাদার ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওখান থেকে কন্ট্যাক্ট করে নেবেন। আমি এখন চলে এলাম পাখি বিক্রেতা প্রতাপদার কাছে। এনার কাছে প্রচুর পরিমাণে জেব্রা ফিন্সের কালেকশন রয়েছে যেগুলি বিভিন্ন কালারের পেয়ে যাবেন। সবই সেমি অ্যাডাল্ট পেয়ার আছে। পেয়ারগুলো আপনারা 300 টাকা পার পেয়ারে পেয়ে যাবেন। এখানেও আপনারা বিভিন্ন ধরনের কনুর পাখিগুলো পেয়ে যাবেন। গ্রিন চিক কনুর আছে, পাইনঅ্যাপেলও আছে, ইয়েলো সাইডও আপনারা পেয়ে যাবেন। ডিএনএ করা রয়েছে ও কিছু ডিএনএ করা নেই। যেগুলি ডিএনএ করা নেই 1500 টাকা পার পেয়ারে পাবেন। ডিএনএ করাগুলো 2000 টাকা পার পেয়ারে পেয়ে যাবেন।
এনার কাছে প্রচুর পরিমাণে লাভ বার্ড রয়েছে। লাভ বার্ডের মধ্যে পেয়ে যাবেন ফিশার লাভ বার্ড, লুটিনো ফিশার। ফিশার লাভ বার্ডগুলো আপনারা এখানে 800 টাকা পার পেয়ারে পেয়ে যাবেন, সবই সেমি অ্যাডাল্ট পেয়ার রয়েছে। এখানে আপনারা বিভিন্ন প্রকারের কনুর পাখিগুলো পেয়ে যাবেন। সান কনু রয়েছে, অ্যাডাল্ট পেয়ার আছে, ডিএনএ করা রয়েছে, 12,000 টাকা পার পেয়ারে পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ধরনের অ্যালবিনো লাভ বার্ডগুলো পেয়ে যাবেন, যেগুলি আপনারা পেয়ে যাচ্ছেন ডিএনএ করা রয়েছে। আপনারা 2,000 টাকার ওপরে পার পেয়ারে পেয়ে যাবেন। নিতে চাইলে প্রতাপদার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনারা দামটা জিজ্ঞেস করে বেশি নিলে, কোয়ান্টিটিতে বেশি নিলে কিছু ডিসকাউন্টও আপনারা পেয়ে যাবেন। তাছাড়া প্রতাপদার কাছে এক পেয়ার প্যাচলেসও রয়েছে, যেটি ডিএনএ করা রয়েছে, সেটি আপনারা পেয়ে যাবেন 3,000 টাকা পার পেয়ারে। নিতে চাইলে ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওখান থেকে কন্ট্যাক্ট করুন, কিছু ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন। এখানে লুটিনো কোকাটেলের পেয়ারটা 1400 টাকায় পেয়ে যাবেন। অ্যালবিনো লাভ বার্ডগুলোর প্রত্যেকটা ডিএনএ করা রয়েছে, সেগুলি আপনারা নিতে চাইলে এখান থেকে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। তাছাড়া এখানে বিভিন্ন প্রকারের কনুর পাখিগুলো পেয়ে যাবেন, প্রত্যেকটা ডিএনএ করা রয়েছে। পাইনাপেল থেকে শুরু করে সমস্ত ধরনের কনুর পাখিগুলো এখানে ডিএনএ পেপারের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে এক পেয়ার সান কনু রয়েছে, যেটি পেয়ারটা আপনারা পেয়ে যাবেন 12,000 টাকা পার পেয়ার ডিএনএ পেপারের সঙ্গে। এটি ফুল অ্যাডাল্ট পেয়ারটা আপনারা পেয়ে যাবেন। এখানে কিছু প্যাচলেস কোকাটেল আছে, যেটি আপনারা 3,000 টাকা পার পেয়ারে পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য অর্ঘ্য বার্ড লাভারের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য আন্তরিক ধন্যবাদ। যেসব বন্ধুরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমি পাখি রিলেটিভ, পাখির হার্ট রিলেটিভ নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। এখান থেকে আমরা বিভিন্ন প্রকার পাখির দাম কী যাচ্ছে মার্কেটে সে সম্বন্ধে জানতে পারবেন, তাই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের সঙ্গে আবারও দেখাবে কালকে কলকাতা গ্যালেক্সির পাখির মার্কেটে।